সিমলা তো অনেকেই অনেকবার বেড়াতে এসছো, কিন্তু কালকা থেকে সিমলা টয় ট্রেনে কি কখনো গেছো? যদি না গিয়ে থাকো তাহলে এই এপিসোডটা একদম মিস করো না, কারণ এই এপিসোড জুড়ে থাকছে কালকা থেকে সিমলা যাওয়ার দুর্দান্ত অভিজ্ঞতা আর রোমহর্ষক কাহিনী। আগের এপিসোডে তোমাদের সাথে ভাগ করে নিয়েছিলাম হাওড়া থেকে কালকা আসার অভিজ্ঞতা। আমরা কালকা এসে পৌঁছেছিলাম ভোর 3টে নাগাদ, আর তারপর ওয়েটিং লাউঞ্জে ওয়েট করেছিলাম ভোর 5:30 অবধি, কারণ আমাদের কালকা থেকে সিমলার শিবালিক এক্সপ্রেসের সময়সীমা ছিল 5:45। কামরার সাথে ইঞ্জিন লাগিয়ে ট্রেন ছাড়ার প্রস্তুতি একদম শেষ পর্যায়ে ছিল। তাহলে আর দেরি না করে শুরু করে দিই আজকের জার্নি। এখন আমরা দাঁড়িয়ে আছি কালকা স্টেশনে, আর কালকা স্টেশনে থেকেই টয় ট্রেন করে আমরা সিমলা যাব। এই দিকে দাঁড়িয়ে আছে ভিস্টাডোম, আর এইখানে 6 নম্বর প্ল্যাটফর্মে এই যেটা হচ্ছে দাঁড়িয়ে আছে আমরা যে ট্রেনটা যাব সেই শিবালিক এক্সপ্রেস। আর এদিকেও একটা টয় ট্রেন প্ল্যাটফর্মে দেওয়া হচ্ছে। ঘড়িতে কাঁটায় কাঁটায় ভোর 5:45, আর কালকা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস ডিলাক্স এক্সপ্রেস শিবালিক এক্সপ্রেস। কালকা থেকে আমাদের ট্রেন অন টাইমে ছেড়ে দিয়েছে, আর আমাদের কালকা থেকে সিমলা যেতে সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট। আর এর পথে আমরা পেরোবো 96.6 কিলোমিটার ডিস্টেন্স। আর আমরা দাঁড়াবো 3টে ইন্টারমিডিয়েট স্টেশনে, একটা হচ্ছে ধরমপুর হিমাচল, একটা বারোগ, আর একটা হচ্ছে সোলান। আর তারপরেই দাঁড়াবে সিমলাতে। আর এই যাত্রার পথে আমরা পেরোবো 102খানা টানেল আর 864টা রেলওয়ে ব্রিজ। ভোরের আলো ফুটছে, আর ঠিক এই সময়েই পেরিয়ে যাচ্ছি প্রথম স্টেশন টাকশাল, কিন্তু এখানে ট্রেনটা দাঁড়াবে না। আর দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি। ভোরের আলোটা জাস্ট ফুটছে, আর আমাদের ট্রেনটা ঠিক এই সময় এরকম বাঁক নিচ্ছে, জাস্ট অসাধারণ। ট্রেন ছাড়ার প্রায় সাথে সাথেই দিয়ে গেল এরকম একটা টি কিট, একটা এরকম বিস্কুট, মেরি বিস্কুটের প্যাকেট, আর একটা এরকম জলের বোতল। প্রসঙ্গত বলে রাখি, এই ট্রেনের টিকিটের সাথে ব্রেকফাস্ট ইনক্লুড আছে। পাহাড়ি পথ দিয়ে টয় ট্রেনের ভ্রমণ, আর তার সাথে এরকম গরম চা, বললেই যায় ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে গেছে। এই হচ্ছে আমাদের শিবালিকের ফার্স্ট ক্লাসের কামরা। এই দরজা দিয়ে উঠেই এইখানে হচ্ছে প্যান্ট্রি কার টাইপের, মানে ফুড প্রোভাইড করছেন এখানে ওরা, ডেকোরেশনের জন্য সব রেখেছেন। আর এই দিকে হচ্ছে বসার সিট, এদিকে 2টো করে, এদিকে 1টা করে। সবকটাই থেকেই ভালো ভিউ পাওয়া যাবে, কারণ ট্রেনটা নানা রকম বেঁকে বেঁকে উপরে উঠছে। তবে সব থেকে সমস্যা সেটা হচ্ছে উপরে কোনো র্যাক নেই লাগেজ রাখার জন্য, আর লাগেজ রাখার জন্য জায়গাও খুব কম, যার জন্য এখানে কিছু লাগেজ আমরা রেখেছি, আর আগে পায়ের সামনে লাগেজ রাখতে হচ্ছে। সবারই প্রায় একই অবস্থা, সবারই এরকম পায়ের সামনেই লাগেজ রাখা রয়েছে। এই যে বড় বড় লাগেজও কিন্তু রাখার কোনো সিস্টেম নেই, মানে জায়গা নেই, একদম পায়ের সামনে লাগেজ রাখা। তো আপনারা যখনই আসবেন তখন খেয়াল করবেন যে লাগেজ যদি একটু কম বা ছোট ব্যাগ টাইপের আনা যায় তাহলে রাখতে সুবিধা হবে। আর ট্রেন থেকে ভিউ তো দুদিকে একদম অসাধারণ। এটা হচ্ছে পুরো কোচটা। ভোরের আলো যত প্রকট হচ্ছিল ততই যেন হারিয়ে যাচ্ছিলাম একটা রূপকথার রাজ্যে। এক পাশ দিয়ে গাড়ি চলার রাস্তা, আর আমরা চলেছিলাম তার পাশ দিয়ে টয় ট্রেন ধরে। I think that we've all had enough.
প্রসঙ্গত আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, আপনারা যারা টয় ট্রেন বুকিং করবেন এই কালকা থেকে সিমলা বা সিমলা থেকে কালকা যাওয়ার জন্য, এই টয় ট্রেনের টিকিটের বুকিং ওপেন হয় 1 মাস আগে। মানে আপনারা যেদিন যাত্রা করবেন ঠিক তার 1 মাস আগে আপনাকে টিকিটটা কাটতে হবে। আর সাথে আরেকটা কথাও বলে রাখি, এতদিন ইন্ডিয়ান রেলওয়েতে বুকিংয়ের জন্য আপনাকে 120 দিন আগে বুকিং করতে হতো, কিন্তু সম্প্রতি সেই বুকিংয়ের ডেট চেঞ্জ হয়ে 60 দিন আগে হয়ে গেছে। যদিও এটা টয় ট্রেনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবুও এই ইনফরমেশনটা এখানে দিয়ে রাখলাম। আর এটা কার্যকরী হচ্ছে 1 নভেম্বর 2024 থেকে। ও মাই গড, হোয়াট এ ভিউ! পাশ দিয়ে রাস্তা, এদিকে টয় ট্রেন, আর আমাদের টয় ট্রেন এখন আরেকটা টানেলের মধ্যে দিয়ে ঢুকতে চলেছে। এক দারুণ অসামান্য অভিজ্ঞতা, যা চোখে না দেখলে বলে বোঝানো সত্যি সম্ভব না। তবুও আমি চেষ্টা করছি ভিডিওটা যতটা সম্ভব পারি আপনাদের সামনে তুলে ধরতে। এইরকম অসম্ভব ভালো ভিউ দেখতে দেখতে চলেছি, আর এই ভিউ দেখার মাঝখানেই চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী আছে আমি একটু দেখিয়ে দিই। এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে কি আছে সেটা হচ্ছে ব্রাউন ব্রেড আছে, বাটার দিয়েছে, একটা টমেটো কেচাপ আছে, এটা হচ্ছে অমলেট আছে, অমলেট নিচে কিছু আছে, আর এখানে একটা গোল্ড ম্যানিয়া বলে একটা পানীয় রয়েছে। আর সাথে ডান দিক দিয়ে ঠিক এই রকম ভিউ। আর ঠিক এইভাবেই পথ চলতে চলতে আমাদের ট্রেন এসে পৌঁছলো আমাদের প্রথম স্টেশন, মানে যেখানে হল্ট দেবে সেই স্টেশন ধরমপুর, হিমাচল। এই কালকা থেকে সিমলা টয় ট্রেন প্রথম চালু হয়েছিল 1903 সালে, যখন গ্রীষ্মকালীন রাজধানী হিসাবে সিমলাতে তদানীন্তন ব্রিটিশ সরকার স্থানান্তরিত করেছিল। আর ঠিক সেই সময়ে এই লাইনটা চালু হয়েছিল। আর এই লাইনটি হচ্ছে একটি ন্যারো গেজ লাইন। কালকা থেকে সিমলা যাওয়ার পথে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল 595 টাকা। আর এই টয় ট্রেনের টিকিট কিন্তু আপনাকে কাটতে হবে আইআরসিটিসির ওয়েবসাইট থেকেই। ইতিমধ্যে আমরা প্রবেশ করেছিলাম এই রুটের সবথেকে দীর্ঘতম টানেল নাম্বার 33, যা বারক টানেল নামেও পরিচিত। আর বারক টানেল ক্রস করতেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের পরবর্তী ইন্টারমিডিয়েট স্টেশন, যেখানে ট্রেনটা দাঁড়ায় সেই বারক স্টেশনে। আর এখন আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে এই সফরের দ্বিতীয় হল্ট স্টেশনে, যেটা 5022 ফিট উপরে অবস্থিত বারক স্টেশন। বারক স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমাদের কালকা থেকে সিমলা যাওয়ার টয় ট্রেন। স্টোরি আছে এই বারক স্টেশনটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা বারক স্টেশন, এই বারক স্টেশনটা ওয়ান অফ দ্য হান্টিং স্টেশন নামে পরিচিত। কর্নেল বারককে দায়িত্ব দেওয়া হয়েছিল দুদিক থেকে টানেল কাটার জন্য, এই রেলওয়ে যাতায়াতের জন্য। কর্নেল বারক কী করেছিলেন, দুদিক থেকে টানেল কাটতে কাটতে ভেবেছিলেন যে লাইনটা এসে মাঝখানে মিলিয়ে দেবেন, কিন্তু তিনি টানেল কাটতে কাটতে লাইনটা মেলাতে পারেননি, তার টানেল অন্যদিকে চলে গেছিলেন। এর জন্য তাকে চাকরি থেকে রেলওয়ে বরখাস্ত করে দেয়। আর সেই অপমান তিনি সহ্য করতে না পেরে তিনি ওই টানেলের মধ্যেই সুইসাইড করেন। তারপর থেকে কথিত আছে তার আত্মাকে নাকি এই টানেলের মধ্যে ঘোরাফেরা করতে দেখা যায়। এই জন্য বারককে ওয়ান অফ দ্য হান্টেস্ট প্লেস বলা হয়। আর এটা 5022 ফিট উচ্চতায় অবস্থিত কালকা সিমলার অন্যতম টয় ট্রেনের অন্যতম বিখ্যাত স্টেশন বারক জংশন।
বারককে তো ওয়ান অফ দ্য হন্টেড প্লেস বলা হয় বললাম, কিন্তু এছাড়াও এখানে এশিয়ার মধ্যে সবথেকে উঁচু মন্দির জটলি শিব মন্দির এই বারগেই অবস্থিত। এটার জন্য কিন্তু বারগ বিখ্যাত। আর দেখো বারগের স্টেশনের মধ্যে কি সুন্দর সুন্দর বড় বড় ধুতরো ফুল হয়ে রয়েছে। বারগ স্টেশন থেকে আমাদের ট্রেন আবার বেরিয়ে যাচ্ছে আমাদের গন্তব্য সিমলার দিকে। এই কালকা থেকে সিমলা এই টয় ট্রেনের রুটটাকে 2007 সালে হিমাচল সরকার হেরিটেজের তকমা দেয়। আর 2008 সালের 8ই জুলাই ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত করা হয় এই কালকা সিমলা টয় ট্রেনকে। তো এটা আমাদের ভারতীয় হিসেবে একটা বিশাল গর্বের ব্যাপার। এই টয় ট্রেনের মধ্যে কিন্তু একটা ছোট্ট টয়লেটও আছে। এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে আর এখানে একটা ছোট্ট বেসিন রয়েছে, আর বেশ পরিষ্কার। বারগ স্টেশন ছাড়িয়ে যত উপরে উঠতে থাকছিলাম ততই আমাদের ট্রেন প্রবেশ করছিল পাইনের বনের মধ্যে দিয়ে। আর এই পথটাই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ অবধি পুরো বরফে ঢাকা থাকে। তখন দৃশ্যটা আরও মনোরম দেখতে হয়। ইতিমধ্যে আমাদের এই টয় ট্রেন এসে দাঁড়িয়েছে তৃতীয় হল্ট স্টেশন সোলানে। আমরা এখন সোলান স্টেশনে দাঁড়িয়ে আছি। কালকা থেকে সিমলা টয় ট্রেনের দীর্ঘ যাত্রাপথ সময় লাগে 5 ঘন্টা 5 মিনিট। কিন্তু এই দীর্ঘ যাত্রাপথে আপনার এক মুহূর্তের জন্য বোরিং মনে হবে না, কারণ এই রাস্তাটা এতটাই সুন্দর যে প্রকৃতিকে উপভোগ করতে করতে কখন আপনি সিমলা পৌঁছে যাবেন সেটা আপনি বুঝতেও পারবেন না। আর আমরা এবার পেরিয়ে যাচ্ছিলাম আর একটা স্টেশন, সামার হিল স্টেশন, যেখানে হল্ট দেয় না, তবুও স্টেশনটা দেখতে খুব সুন্দর লাগছিল। আমাদের ট্রেন সিমলা ঢুকছে আর পাশেই দাঁড়িয়ে আছে সিমলা থেকে কালকা যাওয়ার টয় ট্রেনটা। আমাদের ট্রেন এসে পৌঁছালো আমাদের এই টয় ট্রেনের গন্তব্য স্টেশন সিমলা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই গোটা যাত্রাপথে আমাদের সময় লাগলো 5 ঘন্টা 5 মিনিট। ঘড়িতে বাজে ঠিক 10:50 আর আমরা এসে পৌঁছেছি সিমলা রেলওয়ে স্টেশনে। কালকা থেকে এই যাত্রা শুরু হয়েছিল টয় ট্রেনে করে, এখন সিমলায় দাঁড়িয়ে আছি। আর এই পিছনে আমাদের টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে 2 নম্বর প্ল্যাটফর্মে সিমলার। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই আমার ঠিক পিছনে, এই পিছনে হচ্ছে পুরো সিমলা শহরটা। আর আমার ঠিক এই দিকে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি,
এই যে ঠিক এই দিকে রয়েছে আমরা যে ট্রেনটা করে এলাম, সিমলা কালকা টয় ট্রেন। আর এই দেখো, এই দিক থেকে পুরো সিমলা শহরটা দেখা যাচ্ছে, পুরো সিমলা শহরটা দেখা যাচ্ছে। আর ওই যে উপরে ওই যে ছোট্ট মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জাকু মন্দির, জাকু টেম্পেলে হনুমানজি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এই যে উপরে দেখতে পাচ্ছ ছোট্ট মতো, এটা হচ্ছে জাকু টেম্পেল। আর এটা হচ্ছে পুরো সিমলা শহরটা এই সিমলা স্টেশন থেকে দেখা যাচ্ছে। একটা অসাধারণ অভিজ্ঞতা হলো টয় ট্রেনে করে। এবার আমাদের গাড়ি বলা আছে, গাড়ি আসছে, গাড়ি করে আমরা হোটেলে যাব। তারপর সেখান থেকে আবার লাঞ্চ সেরে আমরা বেরিয়ে যাব আমাদের সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আপাতত সিমলা স্টেশন থেকে এইটুকুই, টাটা। কেমন লাগলো এই কালকা সিমলা টয় ট্রেনের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই টয় ট্রেনের সম্বন্ধে আরও কিছু ইনফরমেশন থাকলে কমেন্ট করতে পারো। খুব শীঘ্রই ফিরে আসছি সিমলার সাইট সিনের ভিডিও নিয়ে, সঙ্গে থেকে।